সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমি নিরুপমা। আজকে আমি খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। আজকে আমি বানাবো উচ্ছে আর আলু বড়ি দিয়ে ঝাল। এটা খুবই সাধারণ এবং খুবই কম উপাদানে এটা তৈরি হয় এবং এটা অবশ্যই ভালো খেতে। চলুন তাহলে দেরি না করে স্টার্ট করা যাক। প্রথমে এখানে নিয়েছি আলু আমি লম্বা লম্বি কেটে নিয়েছি, আর উচ্ছেও আমি লম্বা লম্বি কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। আমি মশলাগুলো এখানে দেখাচ্ছি না। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, তাতে একটু তেল দেব। সো আমি এখানে সরষের তেল ইউজ করছি। তেল গরম হয়ে গেলে আমরা বড়িগুলো তুলে নেব, ভেজে তুলে নেব। আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি, বড়িগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আর একটু তেল এড করে আমি আলুগুলো ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে ভাজবো। আমার আলু ভাজা হয়ে গেছে, এটাকেও আমরা থালায় তুলে নেব। এবার ওই তেলে আরও তেল এড করে আমরা উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভাজবো। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকেও ভাজবো একই প্রসেসে। আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি এখানে এগুলো তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ে সরষের তেল আরও দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন হিসেবে দিচ্ছি তেজপাতা, 5 শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দেব 5 ফোড়ন। একটু হালকা গন্ধ বেরিয়ে গেলে এতে আমরা দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা, আর আমি আগে থেকেই সরষে বেটে রেখেছিলাম। সরষের সাথে এবার দিয়ে দেব টমেটো। সরষের সাথে আমি 2টো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে বসবো। আমার টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব
1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, এবারে মশলাটাকে কষতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা, যেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম। এর সাথে আমি 2টো কাঁচা লঙ্কা বেটেছি, সেই জন্য আর এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করছি না। সর্ষে বাটাটাকে একটু কষবো। এখানে এরপর আমি দিয়ে দিচ্ছি একটু জল, যাতে না মশলাটা বসে যায়। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমরা ভেজে রাখা ওই আলু আর উচ্ছেগুলো দিয়ে দেবো এখানে। এগুলো দিয়ে এবার একটু কষে নেবো একটুক্ষণ। একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাগুলো সমানভাবে মিশে যায়। এবারে এতে দিয়ে দেবো আমরা 1 কাপ পরিমাণ জল। এবারে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে চলে এলাম, ঢাকা খুলছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা এখানে বড়িগুলো দিয়ে দেবো। আর 2-3 মিনিটের মতো ঢাকা দেবো। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি এবারে প্লেটে সাজিয়ে নিয়েছি। ধন্যবাদ।